গল্পের নাম ফুলশয্যা। শিরোনাম সেই কলেজ, সেই প্রেম, সেই ফুলশয্যা রাত। সকালবেলা যখন আকাশটা রোদের আলতো আলোর ছোঁয়ায় মেখে উঠছিল, ঠিক তখনই সোমার ঘরের দরজায় কড়া নাড়ল পুরনো এক স্মৃতি। আজ তার বিয়ে, কিন্তু মনটা যেন বারবার ফিরে যাচ্ছে সেই কলেজের দিনগুলোয়। সে তখন প্রথম বর্ষের ছাত্রী, শহরের একটি সাধারণ কলেজে পড়ে। ক্লাসে বসে থাকা শান্ত মেয়েটির নাম ছিল সোমা। আর যে ছেলেটা প্রায় জানালার পাশের বেঞ্চে বসত, হঠাৎ হঠাৎ পেছনে ফিরে তাকাত, তার নাম শুভ। কলেজের প্রথম দেখা। সেদিন ছিল আগস্ট মাস, হালকা বৃষ্টি পড়ছিল। ক্লাস শুরুর আগে সোমা ক্যাম্পাসে একা ছাতা হাতে দাঁড়িয়েছিল। হঠাৎ করেই শুভ এসে বলল, ছাতা একটু জায়গা দেবে? সোমা অবাক হয়ে তাকায়, তারপর একটু হাসে। সেই ছায়া ঘেরা দুপুরেই হয়তো তাদের গল্প শুরু হয়, কিন্তু বুঝতেই পারেনি তখন। বন্ধুত্ব থেকে প্রেম। কমাসের মধ্যে ওরা বন্ধু হয়ে যায়। একসাথে লাইব্রেরি, ক্যান্টিন, এমনকি রাস্তার ধারে ভেলপুরিও খেত। শুভ সবসময় বলতো, তুই হাসলে মনটা ভালো হয়ে যায় জানিস। সোমা হেসে বলতো, তুই সব মেয়েকেই এমন বলিস। শুভ বলতো, সব মেয়ের চুলে কিন্তু তোর মতো রোদ পড়ে না। এই ছোট ছোট কথাগুলোর মধ্যে দিয়েই গড়ে উঠছিল প্রেম নিঃশব্দে। একদিন কলেজের বার্ষিক অনুষ্ঠানে শুভ কবিতা পড়ে। কবিতার শেষ লাইন ছিল, যার চোখে নদীর মতো গভীরতা, তার হাত চাই জীবনের ভেলায়। সেই দিনই সোমা বুঝে যায়, শুভ শুধু বন্ধু নয়, তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। প্রেম, প্রতিজ্ঞা, তারপর বাস্তবতা। চতুর্থ বর্ষে পৌঁছানোর আগেই দুজনেই নিজেদের ভবিষ্যতের কথা ভাবতে শুরু করে। শুভ পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কাজ করত, যাতে একটু সঞ্চয় হয়। সোমা বাড়ির মেয়ে, একটু অভাব, একটু সংকোচ, কিন্তু সাহস ছিল প্রবল। একদিন কলেজের শেষ দিনে ছায়াঘেরা বারান্দায় দাঁড়িয়ে শুভ বলল, সেদিন তুই ফুলশয্যার ঘরে বসে থাকবি, লাল শাড়ি পরে, আর আমি আস্তে করে বলবো, ভয় পাস না, আমি তোকে ভালোবাসি। সোমা লাজুক মুখে বলেছিল, তুই এমন করে বলিস, আমি ভেবে পাই না স্বপ্ন নাকি সত্যি। সময় এগোয়ে বাস্তবতা ধাক্কা দেয়। কলেজ শেষ হতেই জীবনে ঢুকে পড়ে বাস্তবতা। শুভ শহরের বাইরে চাকরি পায়। সোমার বাবা তখনই বলে দেন, আমরা তোদের সম্পর্ক মেনে নিতে পারি, কিন্তু তাড়াতাড়ি বিয়ে দিতে পারব না। সেই সময়টাই কঠিন ছিল। ফোনে কথা, চিঠি লেখা, মাঝে মধ্যে দেখা, আর হাজারটা প্রতীক্ষা। শুভ প্রতিশ্রুতি দিয়েছিল, তোর হাতে সিঁদুর পরাবে। আজ সেই দিন। আজ সেই প্রতীক্ষার শেষ দিন। শুভর সঙ্গে সোমার বিয়ে। শুভ শহর থেকে ফিরে এসেছে লাল পাঞ্জাবিতে হাসি মুখে, আর সোমা আজ লাল বেনারসি পরে। চোখে কাজলের রেখা, মুখে মৃদু লজ্জা। শুভর বন্ধুরা বলে, এই তো কলেজের প্রেম, এখন জীবনের সত্যি ফুলশয্যা। কেউ কেউ হালকা গলায় বলে, প্রেম টিকলেই বুঝি এমন হয়। বিয়ে শেষ হয় সন্ধ্যার পর। মালাবদল, আগুনের চারপাশে ঘোরা, সিঁথিতে সিঁদুর, আর পুরোহিতের মন্ত্রধ্বনি, সবকিছু যেন ঠিক সেই কবিতার মতো। ভালোবাসা মানে উৎসব নয়, ভালোবাসা মানে অপেক্ষা আর প্রতিজ্ঞার পূর্ণতা। ফুলশয্যা রাত। নতুন সাজানো ঘরে আজ সোমা বসে আছে। বিছানা জুড়ে ফুল, রজনীগন্ধা, গোলাপ, জুঁই। জানালার বাইরে আলোধারীর খেলা। শুভ ধীরে ধীরে ঘরে ঢোকে। তার চোখে প্রেম, সম্মান, আর একটা অদ্ভুত শান্তি। সে ধীরে ধীরে বলে, সেই ছাতার নিচে দাঁড়িয়ে যেমন প্রথমবার বলেছিলাম, একটু জায়গা দেবে? আজও তাই বলি, তোর জীবনে একটু জায়গা দে। সোমা এবার চোখে জল এনে হেসে ফেলে। বলে, তুই তো আমার গোটা জীবনটাই নিয়ে নিয়েছিস শুভকে। এক নতুন ভোর, এক নতুন জীবন। সকালের আলো যেন এক নতুন অধ্যায়ের সূচনা নিয়ে আসে। আগের রাতের ফুলশয্যা ঘরের ঘ্রাণ এখনো চারদিকে মিশে আছে। সোমা ধীরে ধীরে ঘুম থেকে ওঠে। জানালার ফাঁক দিয়ে রোদ এসে পড়েছে তার মুখে। গায়ে শুভর দেওয়া নতুন শাড়ির ছোঁয়া, চোখে লাজুক প্রশান্তির আলো। আজ জীবনের নতুন দিন, নতুন পরিচয়। সোমা এখন কারো স্ত্রী। প্রথম সকাল। শুভ তখনও ঘুমাচ্ছে, তার মুখে ক্লান্তি আর শান্তির ছাপ। সোমা তাকিয়ে থাকে। ভাবে, এই ছেলেটাকে আমি কতদিন ধরে চিনি। কলেজের সেই প্রথম দিন থেকে আজ পর্যন্ত কত কিছু কেটেছে। আজ আমি ওর বাড়ির বউ, ওর ঘরের সঙ্গী। মধ্যবয়সী শাশুড়ি তখন বাইরে থেকে ডাক দিলেন, বুমা, একবার রান্নাঘরে আয় তো, নারকেল দুধটা নামিয়ে দিই। সোমা একটু নার্ভাস, কিন্তু হাঁসফাঁস না করে উঠে পড়ে।
শাড়ির আঁচল ঠিক করে বলে, আসছি মা। এই প্রথম সে খিমা ঘি ডাকল একজন অচেনা নারীর উদ্দেশ্যে, কিন্তু মনের ভেতর এক অদ্ভুত শান্তি। নতুন সংসারে রান্নাঘরে গিয়ে দেখে শাশুড়ি হাসি মুখে দাঁড়িয়ে আছেন। বললেন, তুই তো খুব শান্ত মেয়ে, খুব ভাগ্যবান। আজ প্রথম দিন চিনি দেওয়া দুধ ভাত খাওয়াব তোকে। সোমা মুচকি হেসে বলে, আপনাদের সবকিছু খুব আপন মনে হচ্ছে মা। কথা বলতে বলতে শাশুড়ি নিজের হাতের বালা খুলে সোমার হাতে পরিয়ে দেন। বলেন, আমার বিয়ের সময়কার স্মৃতি তোকেই দিলাম, অনেক সুখে থাকিস। সেই মুহূর্তটা সোমার মনে গেঁথে যায়। প্রেমিক থেকে স্বামী। শুভ যখন ঘুম থেকে ওঠে দেখে এক নতুন ভোর, এক নতুন জীবন। সকালের আলো যেন এক নতুন অধ্যায়ের সূচনা নিয়ে আসে। আগের রাতের ফুলসজ্জা ঘরের ঘ্রাণ এখনো চারদিকে মিশে আছে। সোমা ধীরে ধীরে ঘুম থেকে ওঠে। জানালার ফাঁক দিয়ে রোদ এসে পড়েছে তার মুখে। গায়ে শুভর দেওয়া নতুন শাড়ির ছোঁয়া, চোখে লাজুক প্রশান্তির আলো। আজ জীবনে নতুন দিন, নতুন পরিচয়। সোমা এখন কারো স্ত্রী। প্রথম সকাল। শুভ তখনও ঘুমাচ্ছে, তার মুখে ক্লান্তি আর শান্তির ছাপ। সোমা তাকিয়ে থাকে, ভাবে, এই ছেলেটাকে আমি কতদিন ধরে চিনি। কলেজের সেই প্রথম দিন থেকে আজ পর্যন্ত কত কিছু কেটেছে। আজ আমি ওর বাড়ির বউ, ওর ঘরের সঙ্গী। গিয়ে মধ্যবয়সী শাশুড়ি তখন বাইরে থেকে ডাক দিলেন, বুমা, একবার রান্নাঘরে আয় তো, নারকেল দুধটা নামিয়ে দিই গি। সোমা একটু নার্ভাস, কিন্তু হাঁসফাঁস না করে উঠে পড়ে। শাড়ির আঁচল ঠিক করে বলে, আসছি মা গি। এই প্রথম সে খিমা ঘি ডাকল একজন অচেনা নারীর উদ্দেশ্যে, কিন্তু মনের ভেতর এক অদ্ভুত শান্তি। নতুন সংসারে পা। রান্নাঘরে গিয়ে দেখে শাশুড়ি হাসি মুখে দাঁড়িয়ে আছেন। বললেন, তুই তো খুব শান্ত মেয়ে, খুব ভাগ্যবান। আজ প্রথম দিন চিনি দেওয়া দুধ ভাত খাওয়াব তোকে গি। সোমা মুচকি হেসে বলে, আপনাদের সবকিছু খুব আপন মনে হচ্ছে মা গি। কথা বলতে বলতে শাশুড়ি নিজের হাতের বালা খুলে সোমার হাতে পরিয়ে দেন। বলেন, আমার বিয়ের সময়কার স্মৃতি তোকেই দিলাম, অনেক সুখে থাকিস। কি সেই মুহূর্তটা সোমার মনে গেঁথে যায়। প্রেমিক থেকে স্বামী। শুভ যখন ঘুম থেকে ওঠে দেখে সোমা রান্নাঘরে। সে এসে বলে, এই যে, তুমি তো এখন পুরো ঘরের বউ হয়ে গেছো, আমার জন্য সময় নেই। সোমা হেসে বলে, তুমি যে ঘরের এখন একমাত্র লোক, সময় তো তোমারই। শুভ ধীরে এগিয়ে এসে বলে, জানিস, আজকে প্রথমবার আমি ভাবছি কলেজের প্রেমটা শুধু অনুভব ছিল না, এটা ছিল ভবিষ্যতের বীজ। আজ আমাদের সেই প্রেম সংসার হলো। সোমা বলে, তোমার চোখে আজকাল খুব শান্তি দেখি, আগে তো শুধু মিষ্টি কথা বলতেই ব্যস্ত থাকতে গি। শুভ হেসে বলে, এখন আর মিষ্টি কথা না বললেও তুমি আমার মনের মানুষ হয়ে গেছো, তাই যথেষ্টই। গ্রামের চোখে নতুন বউ। গ্রামে নতুন বউ এসেছে, এটা যেন একটা উৎসব। পাশের বাড়ির বুড়া এসে নতুন শাড়ি, চুড়ি উপহার দেয়। ছোট ছেলে মেয়েরা এসে বলে, বৌদি, তোমার বিয়েতে কত মজা হয়েছে। একটু পরেই পাড়ার কাকিমারা এসে বলে, কি রাধিস, কি গান গাস, এসব জানতে হবে। সোমা মুচকি হেসে বলে, সব শেখার চেষ্টা করছি, তবে গানের গলা আছে গি। সবাই মিলে হেসে ওঠে। সন্ধ্যার আলোয় অতীত ফিরে আসে। সন্ধেবেলা ছাদে হাঁটতে হাঁটতে শুভ বলে, তুই কি কখনো ভেবেছিলি আমাদের প্রেম এমনভাবে সফল হবে? সোমা চুপ করে থাকে, হালকা বাতাসে তার চুল উড়ে যায়। তারপর বলে, ভেবেছি, ভয় পেতাম। কখনো ভাবতাম তুই শহরে চলে যাবি, আমি গ্রামে থেকে যাব, কিন্তু তুই আমায় ছাড়িস নি গিয়ে। শুভ কাছে এসে দাঁড়িয়ে বলে, সেই ফুলসজ্জা রাত শুধু এক রাত নয়, সেটা ছিল আমার প্রতিশ্রুতির দিন। আমি তোকে কখনো একা হতে দেব না সোমাগি। প্রথম প্রেম, প্রথম সংসার। সেদিন রাতে দুজন বসে চুপচাপ কথা বলে। নতুন জীবন, নতুন দায়িত্ব, নতুন স্বপ্ন, সব মিলিয়ে একটা নিঃশব্দ বোঝাপড়া গড়ে ওঠে। সোমা বলে, তুমি কলেজে যেদিন কবিতা বলেছিলে, আমার মনে হয়েছিল এই ছেলেটা একদিন সত্যিই আমার হবে। এখন বুঝি, কবিতা শুধু কাগজে নয়, জীবনেও লেখা যায়। শুভ হাত ধরে বলে, তোর চোখে আমি এখন আমার গোটা জীবন দেখি সোমাগি। সেই রাতে তারা আবার একসাথে ঘুমিয়ে পড়ে, একে অপরকে জড়িয়ে ধরে, প্রেম আর নির্ভরতার এক অদৃশ্য চাদর মেখে। বন্ধুরা, আরও নতুন গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।